হ্যালো গাইজ, আমি মৌমিতা। আজকে চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তোমাদেরকে আজকে আমাদের ছাদ বাগানটা ঘুরে দেখাবো, কিন্তু তার আগে তোমরা শুধু বাইরের ওয়েদারটা দেখো। চারিদিকটা পুরো অন্ধকার করে আছে, বৃষ্টি পড়ছে। পুজোর আগে এই ঠান্ডা ঠান্ডা আমেজটা কিন্তু বেশ ভালো লাগছে। বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে, পাতাগুলো ফুলগুলো যেন চকচক করছে চারিদিকে। এত সুন্দর চারিদিকটা সবুজ হয়ে আছে, দেখেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। তাই ভাবলাম ঘরের মধ্যে বন্ধ না থেকে একটু ছাদে এসে বৃষ্টির আমেজটা নেওয়া যাক। তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি যে আমি কিভাবে বৃষ্টির ওয়েদারের মজা নিচ্ছি। তাই চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। গায়ে বৃষ্টির ঠান্ডা ঠান্ডা জল পড়ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত সুন্দর ওয়েদার, মনটা যেন ভালো হয়ে যাচ্ছে। আজকে যেন সবাই খুব খুশি, বৃষ্টির জলে গাছ খুশি, পাখিরা খুশি, পাখিরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, গান গাইছে। সত্যি বৃষ্টির এই ঠান্ডা ঠান্ডা আমেজটাই কিন্তু মন সবার ভালো হয়ে যায়। আমার কিন্তু পুজোতেও যদি এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা থাকে তাহলে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু তা বলে বৃষ্টি নয়, তাহলে তো আর পূজার আনন্দই নিতে পারবো না। আজকে যে তোমরা এত সুন্দর সবুজ ছাদ বাগান দেখতে পাচ্ছ, তার পেছনে কিন্তু একমাত্র ক্রেডিট কিন্তু আমার মাকেই যায়। কারণ আমার মা ভীষণ বড় গাছপ্রেমিক। শীত গ্রীষ্ম বর্ষা একইভাবে গাছগুলোর যত্ন নিয়ে যাচ্ছে, নিজের বাচ্চার মতন সবসময় গাছগুলোকে যত্ন নিয়ে যাচ্ছে। এতে কিন্তু আমার কোনো হাতই নেই। এখন তো তোমরা অনেক কম গাছকে দেখতে পাচ্ছ, কিছুদিন পর শীতকাল আসছে, তোমাদেরকে দেখাবো শীতকালে আমাদের ছাদটা বিভিন্ন ধরনের ফুলে আর ফলে ভর্তি হয়ে থাকে। বিভিন্ন ধরনের পাখি প্রজাপতিরা মেলা বসায় এখানে। এত সুন্দর লাগে আমাদের ছাদ বাগানটা। দেখো, কথা বলতে বলতে কিন্তু সময় চলে যাচ্ছে। চলো, এবার অনেক বৃষ্টির মজা নিয়ে নিয়েছি, এবার মনে হয় ঠান্ডা লেগে যেতে পারে। তাহলে এবার নিচে যাওয়া যাক, দেখা যাক মা আজকে দুপুরের মেনুতে কি রান্না করেছে। A few moments later. কিচেনে এসেই দেখি মা বৃষ্টির দিনটাকে আরও স্পেশাল বানিয়ে দিয়েছে। গরম গরম পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি। এর থেকে ভালো মেনু আর বৃষ্টির সময় কী বা হতে পারে বন্ধুরা। চলো তাহলে চটপট খেয়ে নিই গরম গরম খাবার। এ বাবা, খেতে খেতেই ঝমঝম করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। শেষ,